নমস্কার বন্ধুরা, সকলকে জানাই শুভ সন্ধ্যা। আজ ভারতীয় বাঙালি বিখ্যাত সঙ্গীত শিল্পী গায়িকা শ্রদ্ধা গীতা দত্তের 51তম প্রাণবার্ষিকীতে জানাই আমার সশ্রদ্ধ প্রণাম। তিনি মূলত 1950 এবং 1960 দশকে হিন্দি ছবিতে নেপথ্য সঙ্গীত এবং বাংলা আধুনিক গান গাওয়ার জন্য বিখ্যাত। তার বিখ্যাত কিছু গান বাবুজি ধীরে চল না, তুমি যে আমার, এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যা, নিশিরাত বাঁকাচাঁদ, এই মায়াবী তিথি, গীতা দত্তের কণ্ঠে ছিল অদ্ভুত এক মাদকতা। যে কোনো গানের মূল ভাবটি অনায়াসে তিনি প্রকাশ করতে পারতেন। আনন্দ, বেদনা, অভিমান, ভালোবাসা, যন্ত্রণা সব তার কণ্ঠ অবদানে পৌঁছাত অনুভূতির চরণে। সঙ্গীত প্রেমীরা এক কথায় স্বীকার করতেন বা করবেন, এমন কণ্ঠসঙ্গীত জগতে আর আসেনি। 1957 সালে মুক্তি পাওয়া হারানো সুর ছবিতে সুচিত্রা সেনের ঠোঁটে গীতা দত্তের গান থাকবে জেনে সন্দিহান ছিলেন অনেকেই কারণে। তখন সকলে সুচিত্রা সেনের ঠোঁটে সন্ধ্যা মুখোপাধ্যায়ের গান শুনতেই বেশি অভ্যস্ত। হারানো সুর ছবির সঙ্গীত পরিচালক গীতা দত্তকে দিয়ে গাওয়ালেন তুমি যে আমার, এলো আশাতীত সাফল্য। 1960 সালে মুক্তি পেয়েছিল গৌরীপ্রসন্ন মজুমদারের কথা, অমল মুখার্জির সুরে হসপিটাল ছায়াছবি। এই ছবির গানগুলি গীতা দত্তের গাওয়া অন্যতম শ্রেষ্ঠ গান বলে এখনও সবাইকে বিমোহিত করে। মাত্র 12 বছর বয়সে কণ্ঠশিল্পী হিসাবে তার আত্মপ্রকাশ। গান গেয়েছেন বাংলা, হিন্দি, গুজরাটি সিনেমাতে। শচীনকর্তা, হেমন্ত, মান্নাদের সুরে গান করেছেন। মাত্র 41 বছর বয়সে গীতা দত্ত লিভার সিরোসিসে আক্রান্ত হয়ে 1972 সালে 20 জুলাই মৃত্যুবরণ করেন। আজ তার 51তম প্রাণ দিবসে আমার নিবেদন, হসপিটাল সিনেমা থেকে এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যা। কথা গৌরীপ্রসন্ন মজুমদার, সুরকার অমল মুখার্জি, শিল্পী গীতা দত্ত। এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু, কোন রক্তিম পলাশের স্বপ্ন মোর অন্তরে ছড়ালে গো বন্ধু। এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু, আমলকি পিয়লের পুঞ্জে কিছু মৌমাছি এখনো যে গুঞ্জে, আমলকি পিয়লের পুঞ্জে কিছু মৌমাছি এখনো যে গুঞ্জে, বুঝি সেই সুরে আমারে ভরালে গো বন্ধু। এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু, বাতাসের কথা সে তো কথা নয়, রূপ কথা ঝরে তার বাঁশিতে, আমাদের মুখে কোনো কথা নেই শুধু দুটি আঁখি ভরে রাখি হাসিতে, আমাদের বাতাসের কথা সে তো কথা নয়, রূপ কথা ঝরে তার বাঁশিতে, আমাদের মুখে কোনো কথা নেই শুধু দুটি আঁখি ভরে রাখি হাসিতে। কিছু পরে দূরে তারা জ্বলবে হয়তো তখন তুমি বলবে, কিছু পরে দূরে তারা জ্বলবে হয়তো তখন তুমি বলবে, জানি মালা কেন গলে পড়ালে গো বন্ধু। এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু। ভালো লাগলে কমেন্টে জানাবেন, সবাই আমার বন্ধু, সবাইকে শেয়ার করবেন, এই কামনা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।